আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনটি হচ্ছে বর্ষা মৌসুমে নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি নিয়ে এবং কিভাবে লাগাতে হয় তা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এক একটি অনুপ্রেরণা যোগান দেয়। গবাদি পশুর প্রধান খাদ্য ঘাস। পুষ্টিকর ঘাসের দেহ গঠনকারীর আমিষ উপাদান সহ সকল প্রকার পুষ্টি উপাদান মজুদ থাকে এই নেপিয়ার ঘাসে। উন্নত জাতের অধিক ফলনশীল ঘাসের মধ্যে নেপিয়ার ঘাস উল্লেখযোগ্য। খাদ্যমান বেশি থাকার গবাদি পশুর জন্য এই ঘাস বেশ পুষ্টিকর। এবার কথা না বাড়িয়ে আসুন কিভাবে বর্ষা মৌসুমে নেপিয়ার ঘাস চাষ করতে হয় এবং সঠিকভাবে লাগানোর পদ্ধতি এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করছি। প্রথমত আমাদেরকে জমি চাষ করে নিতে হবে। জমি চাষ করার আগে অবশ্যই জমিতে আমাদের জৈব সার প্রয়োগ করে নিতে হবে। জৈব সার প্রয়োগ করার পর জমি আমাদেরকে শেড বা বেড পদ্ধতি আকার করে নিতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তার সাথে শুলি করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন শুলি করার কারণ হচ্ছে পানি নিষ্কাশনের জন্য এই শুলি তৈরি করা হয়েছে। কারণ এই শুলি না করে নিলে পানি জমাট বেঁধে দেখা যাবে যে নেপিয়ার ঘাসের গোড়ালি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা যে পদ্ধতিতে নেপিয়ার ঘাস উৎপন্ন করে থাকি অবশ্যই দেখতেই পাচ্ছেন নেপিয়ার ঘাসের কাণ্ড হতে অঙ্কুরিত চারা গজাচ্ছে এমন কাণ্ডগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অবশ্যই দেখতেই পাচ্ছেন এইভাবে কাণ্ডগুলো আপনারা সংগ্রহ করে বা কাণ্ড হতে নেপিয়ার ঘাস উৎপন্ন করতে পারেন। আর অঙ্কুরিত কাণ্ডগুলো রোপণের একটি সঠিক পদ্ধতি হচ্ছে ইংরেজি অক্ষরের এক্সের মতো করে আপনারা রোপণ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইংরেজি অক্ষরের এক্সের মতো করে রোপণ করলে এর সুবিধাও অনেক আছে। ঘাস বৃদ্ধির সাথে সাথে এদের অঙ্কুরোদ্গম অনেক দ্রুত হয় বলে জানা গিয়েছে। অবশ্যই আপনারা এক্স অক্ষরের মতো রোপণ করার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এক একটি অনুপ্রেরণা যোগান দেয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।